ইঞ্জিন থেকে অতিরিক্ত ভাইব্রেশন হচ্ছে। আসুন জেনে নেই ভাইব্রেশনের কারণ এবং এর সমাধান। আপনারা যেগুলো নাট বোল্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলে ইঞ্জিন মাউন্ট। ইঞ্জিন মাউন্ট হচ্ছে চেসিসের সাথে ইঞ্জিনের যে সংযোগ স্থাপন করে নাট এবং বোল্টগুলো, তাকে বলা হয় ইঞ্জিন মাউন্ট। এই মাউন্টগুলো অনেকদিন চলার ফলে লুজ হয়ে যায়, ভাঙা রাস্তায় উঁচা নিচা রাস্তা চলার ফলে এগুলোর মধ্যে ফ্রিকশন তৈরি হয়। তাই সঠিক সময় এগুলো সঠিক পরিমাণে টাইট দিয়ে এগুলি আবার ঠিক করতে হয়। দরকার পড়লে এগুলো খুলে থ্রেড লক লাগিয়ে আবার এগুলো ইনস্টল করতে হয়। এবং এখন এটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্যাক চেসিস আর্ম অথবা সুইং আর্ম। এই সুইং আর্মগুলোর ভিতরে বুশ থাকে, এখানে এই ভিতরে বুশ থাকে, ওই সাইডে একটা বুশ থাকে। তো এই বুশগুলো যদি টেম্পার চলে যায়, বুশগুলো যদি শ্রিঙ্ক হয়ে যায়, সেই ক্ষেত্রেও আপনার গাড়ি ভাইব্রেশন করতে পারে। সো ভাইব্রেশন কমাতে এই কাজগুলো করুন। এই ধরনের সেফটি ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।